আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ব্লগে ডিনারের জন্য থাকছে অনেক মজার মজার রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যারা বিদেশি স্টাইলে খাবারগুলো খেতে পছন্দ করেন তাদের কাছে তো অবশ্যই ভালো লাগবে। See something in the back. Can you turn it around? Looks something nice. That's a track. I may not just mess up my track. That's the trap. There's like what is happening there right here? That's not wheels. It's not the car. Okay. What about this one? Who is this? It's just potato man. Potato man? Yeah. And that's a pumpkin. Why do but you say potato man? Say That- potato. Say potato. he's a people. Is it people? Yeah. You wanna mash And potato? I'm just hoping. Huh? I later draw this. It's not a car. Mm-hmm. It's just car race. Car race. What happened to this one? What is this one? It's just a pumpkin thing. You have a happy It's a face. happy face. Yeah. You got a glass on. Yeah, this is so funny. Yeah. I was No more painting? yes. Oh, I saw this one, right? Yes. I saw this one. Put this. No. No, that one is numbers. Numbers stay there. Okay. So painting is done. So now we're gonna write some numbers. Yeah. I just showed him already. Do it again, Mom. Is a mama can rainbow dekhai huh? That's not rainbow. Where is it? Let me look for it. That's another. Hey. Rainbow. Mama ka dekho. One more time that. Kiss kulen kor mama ka je. Should it? Do you like it? Mm-hmm. You like it? I love it. You like this rainbow? You like this rainbow? Yes, I love it. You like that? Mm-hmm. You don't like this ugly one? This is not ugly. Yes, no, not. This is not a color and turn rainbow dash. Bobby, Rainbow dash. rainbow never is ugly. You know that? You No, always- rainbow dash. Okay. Rainbow dash. You're gonna follow this one, okay, baby? Flappy bird, Hey, Flappy bird, come on. Flappy bird. So you have 100, 1 to 100. So সন্ধ্যাবেলা সামিকে নিয়ে দুজনে বসলাম। আসলে এরকম দুজনে একসাথে সামিকে নিয়ে বসা আমাদের কমই হয়। দেখা যায় আমারই বেশিরভাগ সময় ওকে নিয়ে আসলে পড়াশোনা করা বা প্লে করা এটা একটু আমারই বেশি হয়ে থাকে। আর আমার হাজব্যান্ড তো অতটা সময় পায় না। আর ছুটির দিন আসলে আমরা দেখা যায় একটু বাইরেই বেশি সময় কাটাতে পছন্দ করি, কারণ দেখা যায় একটু আর কি বাইরে ঘুরলে ভালোও লাগে। সপ্তাহটা আর কি পুরা সপ্তাহ ভালো যায় বাইরে যদি একদিন একটু বের হতে পারি। আর এখন এই যে আমরা এসছি বর বউ মিলে দুজনে রাতের ডিনারটা মেক করার জন্য। তো আজ থাকছে হচ্ছে তেলাপিয়া ফিশ দিয়ে দেখা যাক কি করা যায়। তো ওটার সাথেই সাইড ডিশ হিসেবে থাকছে এই যে কর্ন নিয়েছি আমি। কর্ন এটা ক্যানের, তো ক্যানে তো একদম প্রিপেয়ার্ডই থাকে, তারপরেও ক্যান থেকে বের করে আমি একটু ধুয়ে নিয়েছি। এখন এই যে ফিশের জন্য, তেলাপিয়া ফিশের জন্য আমি একটা মশলা মেক করে নিব, মানে আগে রেডি করে নিব। তো এই যে মশলার মধ্যে আমি নিয়েছি হচ্ছে কিউমিন পাউডার, আর নিয়েছি স্বাদ মতো লবণ, এরপরে হচ্ছে লাল মরিচের গুঁড়ো, আর এখন দিয়ে দিচ্ছি পাপরিকা পাউডার। আর পরিমাণটা স্ক্রিনে দেয়া আছে, প্রত্যেকটা আসার সাথে সাথে স্ক্রিনে পরিমাণ সহ লেখা আছে। আর সেই সাথে আমি এখন দিয়ে দিব একটা গার্লিক অনিয়ন সিজনিং, আর হচ্ছে এখানে অলিভ অয়েল। এখন এগুলো খুব ভালো করে আমি মিক্সড করে নিব মশলাটা। আর মাছটা কিন্তু মজাই হবে এই মশলাটার কারণে। তো এই যে মশলাটা, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার, ইয়ামি তাই না? মশলা আসলে ইয়ামি হয়, কিন্তু তবে কাঁচা না, যখন আমরা রান্না করি তখনই ইয়ামি হয়। তো যাই হোক, একটু মজা করলাম। এই যে আমি তেলাপিয়া ফিশের যে ফিলেটগুলো থাকে সেখান থেকে 2 পিস নিয়ে নিয়েছি। ফিশ খুব ভালো করে ক্লিন করে এখন এই যে যেই মশলাটা আমি বানিয়েছি
সবগুলো মিক্সড করে সেগুলো এখন এই মাছের এপাশ ওপাশে খুব ভালো করে আমি একটা ব্রাশের সাহায্যে লাগিয়ে নিচ্ছি। আর এভাবে খুব ভালো করে মাছটার সাথে মশলাটা মিক্সড করে আমি 10 মিনিটের জন্য সাইডে রেখে দিব। না রাখলেও হয়, সাথে সাথেও এটা কুক করা যাবে, কোনো সমস্যা নেই, মানে ভাজা যাবে মাছটা, কোনো সমস্যা হবে না এতে। বাট আমি 10 মিনিটের মতো রেখে দিয়েছি। আর এখন এই যে ম্যাশড পটেটোর জন্য এখানে আমি 2 কাপ পানি দিয়ে দিয়েছি। অবশ্যই এটা আমার বর দিয়ে দিয়েছে, ও মেক করবে এটা। তো 2 কাপ পানি দিয়ে তাতে এই যে 1 টুকরো হচ্ছে বাটার দিয়ে দিয়েছি, আর সেই সাথে স্বাদ মতো লবণ। আর এদিকে আমি একটা গ্রিল প্যান একটু গরম হওয়ার পরে সামান্য একটু অয়েল দিয়ে তাতে ফিশগুলো দিয়ে দিচ্ছি। তবে এ পার্টটিতে আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। বাটার ব্যবহার করলে ফিশটা আরও বেশি মজার হবে। তো ওই দিনটির কারণেই যেন আমার আসলে বাটার দিতে খেয়াল ছিল না, আমি আগেই তেলটা দিয়ে দিয়েছি। এই জন্য ভাবলাম যে আচ্ছা থাক, সবসময় তো এভাবেই করি, আজ একটু তেল দিয়েই না হয় করি। তো এই যে মাছের এক পাশ হালকা ভাজা শেষ, আমি একটু উল্টে দিচ্ছি। এই মাছ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। ফিশ হবার সাথে সাথে সাইড ডিশগুলো রেডি করে নিচ্ছি। এই যে এখানে আমি ব্রোকলি সেদ্ধ করতে দিয়েছি, আপনারা চাইলে রাইস কুকারেও স্টিম করে নিতে পারেন। আর এই যে এখানে বাটার দেওয়া হয়েছে, তো প্রথমে চুলাটা অন করতেই মনে নেই, তো পরে আবার চুলা অন করা হয়েছে। বাটারটা গলে যাওয়ার পরে এখন 1 কাপ মিল্ক অ্যাড করা হয়েছে। আর মিল্ক দেওয়ার পরে যখন কয়েকটা বলক চলে আসবে, 3 থেকে 4টা বলক চলে এলেই হবে। এরপরে চুলা থেকে প্যানটা নামিয়ে এখানে ম্যাশড পটেটোর জন্য যে গুঁড়ো প্যাকেট পাওয়া যায়, সেই প্যাকেট থেকে 2 কাপ গুঁড়ো অ্যাড করা হয়েছে। এখন খুব ভালো করে মিক্সড করা হবে। খুব ভালো করে মিক্সড করে নিয়ে শেষের দিকে শুধু সামান্য একটু ব্ল্যাক পেপারের গুঁড়ো অ্যাড করে নিলেই হবে। আপনাদের হাতের কাছে যাদের এই ম্যাশড পটেটোর জন্য প্যাকেট করা পাওয়া যায় না, মানে প্রিপেয়ার করা আর কি পাওয়া যায় না, তারা ঘরে থাকা আলু দিয়েই এভাবে বানিয়ে নিতে পারবেন। আলু সেদ্ধ করে এরকম একদম মিহি করে একটু ম্যাশড করে নিতে হবে। এরপরে বাকি প্রসেসগুলো সেম থাকবে। তো এই যে এখন ব্ল্যাক পেপার অ্যাড করে দেওয়া হয়েছে, এটাও রেডি। এখন এদিকে আমার ব্রোকলি সেদ্ধ হয়ে গিয়েছে, আর সেই সাথে আমি এখন কর্নটা রেডি করে নিচ্ছি। কর্নটা যেহেতু প্রিপেয়ার্ডই থাকে, তাই কোনো কিছু এক্সট্রা অ্যাড করার দরকার নেই। শুধু আমি বাটারের একটা টুকরো দিয়ে দিয়েছি, বাটার অ্যাড করলেই হবে। আর যারা ফ্রেশ কর্ন দিয়ে এটা মেক করতে চান, সেক্ষেত্রে একটু সামান্য পরিমাণ সল্ট অ্যান্ড পেপার অ্যাড করলেই হবে। কর্নের মধ্যে যে একটু পানি পানি ভাব আছে, সেই পানিটা শুকিয়ে গেলেই আমি তুলে নিব। খুব বেশি পোড়া ভাব লাগানোর দরকার নেই, এটা তো একদমই প্রিপেয়ার্ড এজন্য। আর আপনারা চাইলেই কর্নটা একটু পোড়া পোড়া ভাবও আনতে পারেন, সেক্ষেত্রে ফ্রেশটা দিয়েই অনেক ভালো লাগবে। আর এখন আমি আমার প্লেটটা রেডি করে নিচ্ছি। ব্রোকলির উপরে দিয়ে দিচ্ছি সল্ট অ্যান্ড পেপার। আমি এখানে পিঙ্ক সল্টটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ঘরে থাকা রান্নার জন্য যে সল্ট আছে সেটাই ব্যবহার করতে পারেন। খুব সামান্য পরিমাণ ব্যবহার করলেই হবে। আমাদের ডিনার রেডি। ডিনারের জন্য পারফেক্ট একটা প্লেটার। চেষ্টা করেছি আপনাদেরকে খুব সহজ রেসিপি দেওয়ার জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে ঘরে ট্রাই করে দেখলে। আর অবশ্যই যদি এই রেসিপিগুলো ট্রাই করেন, চেষ্টা করবেন একটু গরম গরম সার্ভ করতে, কারণ এই খাবারগুলো ঠান্ডা হয়ে গেলে মোটেই ভালো লাগবে না।
এখানে তেলাপিয়া ফিশ, সাইড ডিশ হিসেবে আছে ম্যাশড পটেটো, কর্ন আর ব্রোকলি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। সবাই অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।